মহামেঘ প্রভং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজং কালিকাং দক্ষিণাং মুন্ড মালা বিভূষিতাং। ঘন মেঘে আকাশ কৃষ্ণবর্ণ, মহাকালের অমোঘ খড়গের মতো থেকে থেকে ঝলসে উঠছে বিদ্যুৎ। সময়ের গম্ভীর ডুম্বুর বাজছে মেঘবন্দ্র স্বরে। সমস্ত চরাচর থেকে নিরুদ্দেশ হয়েছে আলোর সামান্যতম আভাস। কোথাও চোখে পড়ছে না কোনো নক্ষত্র, তারা শুধু অন্ধকার। গাঢ় তীব্র বিষাক্ত নীল অন্ধকার। দিগন্তের শেষ সীমারেখায় বিদ্যুৎ ঝলকে মাঝে মাঝে স্পষ্ট হয়ে উঠছে এক ভীষণ প্রচণ্ড নারী মূর্তি, নগ্না বসনরহিতা, আলুলায়িত মুক্তকে সবাস্তব সেই সুন্দরীর পৃষ্ঠদেশে দংশনোদ্যত সহস্র সর্পের মতো উদ্ভাসিত। রক্তবর্ণা নয়নে মদমত্ত মারণ ক্রোধ। উন্নত বক্ষদেশ আবৃত হয়ে রয়েছে সদ্য কর্তিত অসংখ্য রাক্ষস মুন্ডের মালায়। কোটি দেশের অনাবৃত লজ্জা আড়াল করেছে ছিন্ন হাত, ছিন্ন পায়ের মালা। কপালের তৃতীয় নয়ন হতে রণরঙ্গিন এক সুতীক্ষ্ণ আলোক রশ্মি ভেদ করছে বিশ্বভুবনের অন্তঃস্থল। রক্তলোলুপ ওষ্ঠধরে জাগ্রত এক প্রলয়ঙ্কারী হাসির বিভঙ্গ। একই প্রচণ্ড নিশাকাল। নিদ্রা বিলুপ্ত হয়েছে। দেহ মনের সমস্ত স্বাভাবিক ক্লান্তি, শ্রান্তি, অবসাদ অমানিসার অন্ধকারে দ্রবীভূত। আমার সমস্ত ধমনীতে রক্ত প্রবাহ তীব্র, অনিবার্য, মৃত্যুর মতো সৃষ্টিব্যাপী। সত্য মুহূর্তে মিথ্যা রসিকতায় রূপান্তরিত। মনে হচ্ছে সৃষ্টির শেষ ঝড় উঠছে। মহীরুহ সমারোহের যুগান্তের শিকড়ে লেগেছে টান। বন্যার মতো, লাভাস্রোতের মতো, আগ্নেয় ধ্বংসের বিভৎস উদ্গীরণের মতো আমার সমস্ত চৈতন্যের অণু পরমাণুতে সৃষ্টির রহস্যময়ী এক জাগরণ। কে যেন অন্তরের গভীর থেকে মন্দ্র শব্দকে উচ্চারণ করছে দৈবী স্বরে। দেব্যায়া তদমিদং জগতা শক্তা নিঃশেষ দেবগণ শক্তি সমূহ মুত্তা তাম বিকাম নিখিল
দেব মহর্ষি পূজাং ভক্তানতাস্ম বিদধাতু শুভানি শান। সুপ্তথিতা আমি, ভীরু, অথচ নির্বিকল্প গতিতে এগিয়ে গেলাম দিগন্তের দিকে। উন্মুক্ত বাতাসের শরীরে আজ জন্ম জন্মান্তরের অশ্রুকণা। সিক্ত সজল পরিমণ্ডল বিধ্বংসী এক বর্ষণ কলরব। মুখরিত বৃষ্টি ধারায় পথ ঘাট, বৃক্ষ, গৃহ, বনাঞ্চল, পর্ণকুটির সব কিছুই অস্পষ্ট। অসামান্য সেই নারী মূর্তির না বোঝা এক অনিবার্য টান আমাকে টেনে নিয়ে চলল চেনা পৃথিবীর হাট, মাঠ, ঘাট পেরিয়ে, জানা বসতির গন্ধরূপ বর্ণকে হেলায় তুচ্ছ করে। অশৈশব একটু একটু করে বুঝে ওঠা প্রাত্যহিকতার আত্মম্ভরী সাজসজ্জাকে ব্যঙ্গ করে সেই নারী মূর্তি আমাকে নিয়ে চলল তারই পানে। পায়ের নিচের থেকে দ্রুত, অতি দ্রুত সরে যাচ্ছে চোরাবালির মতো বর্তমান। আমি দুহাতে ভয়ার্ত আবেগে আঁকড়ে জড়িয়ে ধরতে চাইছি হাজার বছরের প্রবীণ বটের ঝুড়ির মতো আমার সংস্কার। পারছি না। কসাইয়ের হাতে মুণ্ডচ্ছেদ হবার অব্যবহৃত পর মুহূর্তের ছাক শিশুর মতো উন্মত্ত দাপাদাপি করছে আমার বোধ, আমার চেতনা। কিন্তু মহারাত্রে সংযম আমার আয়ত্তে নেই। ভয়ের সিঁদুর আমার সিঁথিকে রক্তচিহ্ন লাঞ্ছিত রাখতে পারছে না। মাতৃমূর্তি ক্রমে স্পষ্ট উদ্ভাসে সামনে প্রকট হলেন। এত তীব্র উজ্জ্বল আলো, বিস্ময়ে আমার বাকশক্তি পঙ্গু। এত অনিবার্য আলো, এত অমোঘ আলো, এত পরিবর্তনহীন আলো স্বপ্নেও তো কখনো দেখিনি। এত কালো, তবু সে সূর্যের চেয়েও ভাস্বর। চন্দ্রের 100 কোটি বর্ষের মিলিত সুষমা অপেক্ষা মাধুরীময়ী, নক্ষত্রের বিশ্বমোহিনী দীপ্তি অপেক্ষা দিব্য। এত কালো, যা শ্রীং স্বয়ং সুকীর্তিনাং ভবনেশে লক্ষ্মী পাপাতমনাং কৃত ধিয়াং হৃদয়েষু বুদ্ধি শ্রদ্ধা শতাং কুলোজ প্রভস্য লজ্জা তাং তাং নতা স্ম পরিপালায় দেবী বিশ্বম। ভীত কম্পিত ওষ্ঠ ধরে আমার জেগে উঠল প্রশ্ন, কে আপনি? কে? আমি জননী, জন্ম জন্মান্তরে, কাল হতে কালান্তরে, যুগে যুগে আমি জননী, আমি উৎস, আমি সৃষ্টি। কোটি
কোটি ছায়াপথগামী গ্রহ নক্ষত্রপুঞ্জ, মধ্যে আমি প্রাণ, আমি শব্দ, আমি অঙ্কুর, আমি বীজ মন্ত্র, আমি জীবন। হে অসম্ভব রূপরাশি, হ্যাঁ আমি সুন্দর, আমি মাতৃ দোতয়া সারিত স্নেহ, সমুদ্রে আমি তরঙ্গমালা, আকাশে আমি চন্দ্র সূর্য, মানব মনের গভীরে আমি প্রেম, কিন্তু একই ধ্বংস বিভঙ্গ। অবাক হয়েছ? দেখো, ভালো করে দেখো তো আমায়, এই রক্ত লাঞ্ছিত ধূলি ধুলোরিত বাত্য বিক্ষুব্ধ মুখমণ্ডলে রাখো তোমার অন্তর্দৃষ্টি, দেখো, ভালো করে দেখো। মহাপ্রলয়ের ঘন কৃষ্ণ অন্ধরাত্রে মাতৃমূর্তি ধীরে প্রকট হলেন, আলোয় আলোয় ভরে উঠল সৃষ্টিলোক। এ অতি পরিচিত মুখ, এ অতি চেনা, অতি জানা এক নারী শরীর। মাতৃমূর্তি আরো স্পষ্ট হয়ে উঠল, সমস্ত আকাশ জুড়ে ঘন ঘন বেজে উঠল মেঘ গর্জিত রণদুন্দুভি। এ মুখ আমার অত্যন্ত আপনার, অতি নিকট, অতি আত্মীয়। ভালো করে দেখো এই অশ্রু বিজড়িত মুখ, অসংখ্য পরিচিত মুখ ভিড় করে আসছে আমার স্মৃতিতে, সত্তায়, চৈতন্যে। হ্যাঁ, এই তো সেই অহল্যা, বহু বর্ষ প্রস্তর প্রতীক্ষায় পুরুষ পদচিহ্নের স্পর্শের জন্য ব্যাকুল প্রাণ নিরপরাধ রমণী দেবতার কামনার দুরন্ত অগ্নিতে ভস্মীভূত হয়েছিল, যার সুখী সংসারের গৃহকোণ ঋষি কুলপতি স্বামীর প্রেম ঘন আশ্রয়। হ্যাঁ, এই তো সেই জানকী, অন্তরের সবটুকু প্রেম নিবেদন করেও যাকে বারবার দাঁড়াতে হয়েছে রঘুকুলপতি দেশমান্য শ্রীরামচন্দ্রের লজ্জাহীন অপমানের অগ্নি পরীক্ষায়। হ্যাঁ, আমি চিনতে পারছি, আমি যথার্থই স্পষ্ট হতে দেখছি আশ্রম তনয়া শকুন্তলার মুখ, ক্ষণিক মোহ জর্জরিত, দর্দণ্ড। রাজা দুষ্মন্তের কামনাকে যে প্রেম ভেবে ভুল করেছিল এবং রাজগৃহে পুরুজন সমক্ষে যাকে পেতে হয়েছিল অপরিচিতের অজ্ঞান কুশীলবের মতো প্রত্যাখ্যান। অশ্রুঘন কালবেলায় আরো দেখো চৈতন্যের সবকটি চোখ খুলে গভীর দৃষ্টিতে দেখো তো। হ্যাঁ জননী, আমি তোমাকে চিনেছি। কালান্তরের সময় স্রোতে নিরন্তর বহে চলা নারী মনের বেদনা তুমি, সৃষ্টির আদি থেকে ক্রমাগত পুঞ্জীভূত হওয়া মাতৃমনের যন্ত্রণা তুমি। আমি তোমাকে চিনেছি। বিদ্যুৎ ঝলসে উঠল তমসাচ্ছন্ন ঘন গগনে, যেন বিধাতার নির্মম কষাঘাত। মাতৃমূর্তি আমার দিকে এগিয়ে এলেন, খসে গেল তার বিধ্বস্ত ক্ষুব্ধ উত্তেজিত বহিরঙ্গের সাজসজ্জা, খসে পড়ল মুন্ডমালা, উধাও হল হস্তধৃত খড়গ। মুক্ত কেশী
বিশ্বরূপা এসে দাঁড়ালেন একেবারে সামনে। না সে অসহ্য জ্যোতির্ময়ী বিশ্ববিহল্লা রূপ আর নেই, যেন খুব চেনা, যেন খুব জানা, যে তার সবটুকুই বড় আপন। মা এলেন। ভালো করে দেখ তো আমায়, এ কি, তুমি তো আমার মা, আমি সকলের মা, চেতন অচেতন, গতি অগতি সবার মা। কেন ডাকলে মা? আমার স্বরূপ তোমার জানা প্রয়োজন তাই। দেখো আমার ওষ্ঠাধরে, আমার নেত্র যুগলে, আমার গোপন সর্বত্রই তো তুমি। আমি, হ্যাঁ তুমি অনন্ত জ্যোতি, সেই জননী। যুগান্তরের লাঞ্ছনা, অপমান, ব্যর্থতা তোমাকে তো করছে আশ্রয়হীন, বস্ত্রহীন, খাদ্যহীন, প্রেম বঞ্চিত, স্নেহ বঞ্চিত। অথচ তুমি মা, তুমি সৃষ্টি, তুমি উৎস, তুমি বীজ মন্ত্র। এই মহারাত্রির নিদ্রাবরণের অভ্যন্তরে তোমার চৈতন্যের ঘন নীল আকাশে আমি এসেছি তোমার প্রলম্বিত নিদ্রাকে ভঙ্গ করতে, তোমার তুমিকে আমার আমির আত্মশক্তিতে জাগ্রত করতে। ওঠো, জাগো, বলো আমি সেই, আমি সেই, আমি সেই আদি, আমি সেই অন্ত, আমি সেই উৎস, আমি সৃষ্টি, আমি স্থিতি। সমস্ত অন্যায় প্রবঞ্চনা, সমস্ত প্রতারণার যুদ্ধক্ষেত্রে নির্মম, তীক্ষ্ণ, তীব্র আমি সেই মহাশক্তি, আমি জননী, আমি জননী।